এই সিজন চেঞ্জের সময় কিন্তু প্রচুর লোক ঠান্ডা সর্দি নিয়ে দেখাতে আসছেন। অনেকের মনে একটা বদ্ধমূল ধারণা রয়েছে, ঠান্ডা লাগলে নাকি দই ও কলা খেতে নেই। আচ্ছা, এটা কি মিথ না ফ্যাক্ট? চলুন সত্যিটা জেনে নেওয়া যাক। কলার মধ্যে অল্প হিস্টামিন থাকে। এছাড়া যারা কলাতে অ্যালার্জিক, তাদের শরীরে মাস্ট সেল থেকে হিস্টামিন রিলিজ হতে পারে। এটা শ্বাসনালীর গবলেট সেলস থেকে কফ তৈরি বাড়িয়ে দেয়। দই বা দুধ জাতীয় প্রোডাক্টে কেসিন প্রোটিনটা থাকে। এটা কাফের সাথে মিশে আরো গাঢ় করে দেয়। দইয়ের মধ্যে হিস্টামিনও থাকে, তার জন্য মিউকাস প্রোডাকশন বেড়ে যায়। সাধারণত দই ঠান্ডা অবস্থায় খাওয়ার জন্য ব্রঙ্কো কনস্ট্রিকশন হতে পারে, তাতে শ্বাসকষ্ট বাড়তে পারে। আয়ুর্বেদে কিন্তু হাজার বছর আগে থেকেই এইসব কথাগুলো লেখা আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। তাই এই ঠান্ডার সময় দই ও কলা না খেলে ক্ষতি কিছু নেই।